আমার শুধু বলবো মাম্মা গুডু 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 ঘুম পেয়ে গেছে গো তিনবার পায়েসটা চামচ দিয়ে পড়ে যাবো। কত করে 10 টাকা বলো নাকি মালিকরা চালায় গেছে চাকরি বাকরি আমি তো আজকে বেরোলে আজকেই এটা নিয়ে নিতে পারতাম খুব ভালো হচ্ছে রে কাছি দেবো ওয়াও থাকে ওকে দেখো না ব্লক করে দিয়েছি এত বড় আমি হাত দেবো ওটাতে আমি আগেও খেয়েছি এটা ক্রিমি এটা দিচ্ছি রেডি কাটার জন্য ক্যান্ডেলটা মনে চালু আছে ক্যান্ডেল আর স্পার্কেল এনেছো ইয়েস